আমাদের একটা পেশেন্ট, ওনার নেকে প্রবলেম আছে, ব্যাকে প্রবলেম আছে, প্লাস ডরসালে প্রবলেম আছে। তো ডরসালে ব্যথাটা হচ্ছে T6 লেভেলে, ইনফেরিয়র অ্যাঙ্গেল স্ক্যাপুলা, এটা লেভেল বরাবর হচ্ছে 7, এর একটা স্পাইনাস প্রসেস উপরে হচ্ছে T6। তো আমরা এটাকে এখন সেন্ট্রাল ম্যানিপুলেশন করব। জোরে শ্বাস নেন, ছেড়ে দেন, আবার জোরে শ্বাস নেন, ছেড়ে দেন।